आपका जिप खुला हुआ है। এই ভিগো মার্কের দুনিয়ায় এরকম মামুনিদের যে শালা কোথায় কোথায় নজর থাকে বুঝতে পারে না। শরীরের এত জায়গা থাকতে সেই প্যান্টের চেন খোলা আছে সেখানেই নজর যাচ্ছে। আগে ভাবতাম ছেলেরা নোচ্ছামি করে, এখন দেখছি আজকাল মেয়েরাও নোচ্ছামি করছে এই ভিগো মার্কা দুনিয়া থেকে। মানে একটা জিনিস বুঝতে পারছি না, শরীরে এত জায়গা থাকতে মামুনির ওইখানটাই নজরটা গেল কিভাবে, যে প্যান্টের চেনটা খোলা আছে। अरे कहना क्या चाहते हो? হ্যালো বন্ধুরা, ভিডিওর ক্লিপ দেখে বুঝতেই পারছো আজকে কাকে নিয়ে নাকামো হবে, তোমাদের সেই প্রিয় মাম্পি। তো ভিডিও বহুত ইন্টারেস্টিং হবে, ভিডিওটার ফুল মজা নিতে থাকো আর গুরুজন থেকে দূরত্ব বজায় রাখো, না হলে কানে হেডফোন পরে নাও। তো চলুন ভিডিওর মজা নিতে থাকি, লেটস বি স্টার্ট। जोर का झटका है जोरों से लगा, हाँ लगा, शादी बन गई उम्र के। आप कभी हमारे घर मेहमान बन के आना। এই কি বললে আরেকবার শুনি। आप कभी हमारे घर मेहमान बन के आना। হ্যাঁ, তোমার বাড়ি আমরা কোনোদিন কুটুম হয়ে যাব। আচ্ছা গেলে কি দেবে তুমি মাম্পি? তোমার ওই মোটা মোটা ছানার দইগুলো কি আমাদের খেতে দেবে? যদি বলো তো আমরা সবাই বিস্তর বেঁধে চলে যাই তোমার বাড়ি। বন্ধুরা তোমরা কেউ কি যেতে চাও মাম্পির বাড়িতে? যদি যেতে চাও তো চলো সবাই যাই, দেখি মাম্পি আমাদের কি খেতে দেয়। हम आपको कोल्ड ड्रिंक, आइसक्रीम, समोसे, बेसन के लड्डू, कुरकुरे। না মামনি, আমরা ওইসব খাবো না। যদি তোমার ওই মোটা মোটা ছানার দইগুলো খেতে দাও তাহলে একবার ভেবে দেখতে পারি। বলো দেবে? তোমার ওই মোটা মোটা ছানার দইগুলো না খুব টেস্টি। फोटो दिखाएंगे। কি শুধুমাত্র ফটো দেখাবে? না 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 না, আমি তো ভেবেছিলাম পুরো পিকচারটাই দেখাবে। না তাহলে যাবো না, খুব কষ্ট, মনে খুব কষ্ট। বন্ধুরা মামনি এখন একটা প্রশ্ন করবে, তোমরা একটু মন দিয়ে শুনবে। যদি তোমরা প্রশ্নের উত্তরটা দিতে পারো তো মামনির ওই বান্টু দুটো তোমাদের খেতে দেবে। প্রশ্নটা মন দিয়ে শুনবে, যদি কেউ বলতে পারো কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তাহলে বান্টু দুটো খাবার সুযোগ পাবে তোমরাও। ऐसी क्या चीज़ होती है जो भूख लगने पे खा सकते हैं, प्यास लगने पर पी सकते हैं और ठंड लगे तो जला सके, जिसमें दिमाग है उसके लिए चैलेंज है, सिर्फ दिमाग वाले ही बता सकते हैं, अदरवाइज और कोई नहीं बताएंगे। বলো কারো দিমাগ আছে? বলো, যদি দিমাগ থাকে না একটু কমেন্ট করে জানিয়ে দিও। কে কে প্রশ্নের উত্তর দিতে পেরেছে শিগগিরই লুল্লু খাড়া করে মাম্মির কাছে চলে যাও। মাম্মির কিন্তু সেক্স উঠে গেছে। তাড়াতাড়ি বন্ধুটা তাড়াতাড়ি, যে আগে যাবে সে কিন্তু আগেই পাবে, না হলে কিন্তু বাসি হয়ে গেলে বাকি বন্ধুদের আর ভালো লাগবে না। সেই জন্য সবাই তাড়াতাড়ি চলে যাও, মাম্পির সেক্স উঠে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা তাড়াতাড়ি। দেখো মালটা এমন করছে যেন এক্ষুনি কাউকে পেলেই, হ্যাঁ ওইটাই। হেলকো হেলকো, আরে হেলকো। ফোনটা কেউ তোল রে বাড়া, ফোনটা কেউ তোল। মামুনির যা টস হচ্ছে না, ফোনটা কেউ তোল শিগগিরই, তাড়াতাড়ি ফোনটা তোল। गुड मॉर्निंग सर, एयरटेल में आपका स्वागत है। কি আরেকবার एयरटेल में आपका स्वागत है। ও আচ্ছা এয়ারটেল, আমি তো অন্য কিছু ভেবে নিয়েছিলাম। এই পটল আমার কানে একটু হিসু করে দে তো, আমার কানে একটু হিসু করে দে। তার কমও শুনছি, আগে কম দেখছিলাম এখন কমও শুনছি। দে একটু হিসু করে দে। অনেক শালা রে, আমার বান্টুটা ফাটিয়ে দিলি রে, আমার বান্টুটা ফাটিয়ে দিলি, আমার এত সুন্দর বান্টু ফাটিয়ে দিলি। কানা না কি দেখে হাঁটতে পারো না? ওরে বাড়া কি আছিস রে? মামুনির বান্টু ফেটে গেল, শিগগির ধর। এই পটল কোথায় আছিস রে? চল চল চল, মামুনির বান্টু ফেটে গেল, সব নিচে বাটি ধর। দেখ যদি একটু ছানার দই পড়ে সব খেয়ে নিবি চেটে চেটে। চল চল বান্টু ধর। আবার মামুনির এত মোটা মোটা বান্টু কি নিবি রে? তো ছোট জিনিস হবে না, চড়ি খোঁজ ঝড়ি। দেখো মালটার ভাব দেখো, শালা নাইটি পরেও ছাড়ছে না, এরপরে খালি গায়ে না ভিডিও করে দেয়, এইটাই ভয়ে। আমরা সব বাচ্চা কাচ্চারা দেখি ভিডিও, কি বোঝে না নাকি? মামনি তুমি কি বোঝো না? আমরা বাচ্চা কাচ্চারা দেখি ভিডিও, আমাদের আবার হাত মারতে হবে নিয়ে গিয়ে। তুমি যদি এইভাবে ভিডিও করো, আর তোমার পিছনে এগুলো কি? তোমার বাচ্চা কাচ্চা তোমার পেছনে ঘুরছে, আজকাল এখনো বাচ্চাদের মতো ন্যাকামো করছো না? এসব আমি আর দেখতে পারবো না। এই পটল দে তো, আমার চোখে একটু হিসু করে দে তো, না একটু অ্যাসিড মার। এসব দেখার আগে মরে যাবো অনেক ভালো। এসব শালা ভিগো মামুনিদের এত নাকামো দেখে দেখে আমি আর পাচ্ছি না রে, আমি আর পাচ্ছি না।
না আর কত ন্যাকামো করবি রে, আর কত ন্যাকামো করবি মাম্পি, তুই আর কত ন্যাকামো করবি? শালা মুখে এইসব আটা ময়দা মেখে যা ন্যাকামো করছিস, এতক্ষণ ঠিক ছিল, এখন আবার দেখছি পেট বের করে ভিডিও করছিস। কেন লোকে কি তোরা দাম দিচ্ছে না যে পেট বের করে ভিডিও করছিস? তোর ওই গরুর মতো পেট, তোর ওই গরুর মতো ভরি দেখে না কাউকে কিছুই হয় না। অত লাফাস নেই রে, অত লাফাস নেই, তোর ওই বান্টু থেকে ছানার দইগুলো কিন্তু পড়ে যেতে পারে, অত লাফাস নেই। না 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 না, এতক্ষণ সব ঠিক ছিল, শালা আবার ন্যাকামো শুরু করেছে। এই যে শালা কি বলতে যাচ্ছে আমি বুঝতে পারছি না। বন্ধুরা তোমরা যদি বুঝতে পারো না একটু আমার কমেন্ট করে জানিয়ে তো। হ্যাঁ আমার একটু কমেন্ট করে জানিয়ে কি বলতে চাচ্ছে আসলে, ভাতার লাগে না কি লাগে, কি সব কি বলতে চাচ্ছে আমি তো বুঝতেই পারছি না, আমার খবরিতে ঢুকছেই না। এই পটলের মুখে একটা আজকার ছুরি মার, তার মুখে একটা আজকার ছুরি মার, যা পাচ্ছে বলে দিচ্ছে। मुझे गुस्सा आता है तो क्या होता है? मेरी एक टांग नकली है, मैं हॉकी का बहुत बड़ा खिलाड़ी था। एक दिन उदय भाई को मेरी किसी बात पर गुस्सा आ गया तो मेरी हॉकी स्टिक से मेरी टांग के 4 टुकड़े कर दिए। আর একটা কথা বন্ধু, তোমাদের তো জানানোই হয়নি, এই মামুনির জওয়ানি হেলিকপ্টারে করে এসছে। হ্যাঁ তোমরা কি জানো? যদি মামুনির জওয়ানি একটু চুষতে চাও তাহলে চলো আমরাও যাই, প্লেনে করে যাই। দেখে যাবার ইচ্ছুক একটু কমেন্ট করে জানিয়ে দিও। হ্যাঁ मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর আমার এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে প্রেস করে নেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণ সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা বাই বাই।